আচ্ছা এটার হাইট কত? জানি না, মাপি নেই কখন, আমার উপরেই আছে। বডি ওয়েট কত আছে? এটাও মাপা যায় না, এই গরু স্কেলে জায়গা হয় না, মানে স্কেলে উঠাইলে ওর শরীর বের হয়ে থাকে, প্লাস ওর নামতে কষ্ট হয়। একবার উঠাইছিলাম তখন ছিল 1100 সামথিং, এরপর আর মাপতে পারিনি কখনো। এটা কি বছর কমান ছেড়ে দেবেন? বিক্রি হলে হবে। কয় দাঁত? 4 দাঁত। তাহলে তো রাখলেও রাখা যাবে। কেমন দাম আশা করেন? দেখি কাস্টমার কি বলে, কাস্টমারের উপরে নির্ভর করে। আপনার কোনো দাম চাইবেন না? এটার কোনো দাম আর চাবো না, কারণ এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে অলরেডি। আমি 40 লাখ টাকা দাম চাইছিলাম এটা, সো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেকে অনেক কিছু বলছে, মানুষ বলবেই। এগুলো আমরা একটা বলতে পারেন যে শিক্ষা হিসাবে নিই, যে মানুষজন বলতেছে, আমরা অনেক কিছু শিখতেছি, কিন্তু আমরা যেহেতু এই লাইনে অনেক পুরান, আমরা জানি কোন জিনিসের মূল্য কী। সো আর যারা এগুলা গরু কোরবানি দেয় তারাও এগুলা গরুর মূল্য জানে। আমার মাথার উপর দিয়ে গরুটা চলে গেছে, তাই না? আপনার মাথার উপর দিয়ে গরুটা চলে গেছে, কারণ এত উঁচু ফ্রিজিয়ান গরু ভাই এর আগে আমি দেখি নাই। ঠিক আছে, মানে এত উঁচু ফ্রিজিয়ান গরু আমি মানুষেরটা বলবো না, হ্যাঁ আমি এর আগে দেখি নাই, মানে এত উঁচু। আমাদের হয়তো এর থেকে বেশি বডি ওয়েট দেখছি কিনা জানি না, আর এটা তো যেহেতু আপনিও ওজনটা বলতে পারছেন না, ঠিক আছে, কিন্তু এর উঁচু যে হাইট। এটা হচ্ছে তুফান, পাশে আরেকটা রেডি করছে, এবছর মন মতো দাম না হলে বেচবো না। এটা হচ্ছে RDX2, আপনি RDX দেখে গেছেন, এটা হচ্ছে RDX2, ওকে ছাড়াই যাবে ইনশাল্লাহ। RDX তো সেরকম বডি স্ট্রাকচার, ও এখনো কিছু হয়নি। আর পাশে আছে মোগাম্বোর বর্তমান ওজন হচ্ছে 1300 কেজি। কত? 1300 কেজি? বাবা গো, এটা একটু পাশে যান তো, আমরা একটু যাই একটু কাছাকাছি। আল্লাহ, আসলে কি এই যে হাসান ভাই, আমরা কিন্তু এর অস্ট্রেলিয়ান গরু গরু সে গরু বলে করতে, বাট এই গরুই তো খামার বাংলাদেশে, তাই না? আমাদের দেশে তো এই গরু জন্মগ্রহণ করে, যে সর্বোচ্চ ওজন এবং বেশি দামও আশা করা যাচ্ছে। এবং আমাদের দাবি যে আমরা সবসময় বলি আমরা বিদেশি গরু বেশি পালি না, কারণ আমাদের যেটা দাবি যে আমরা বাংলাদেশের গরুকে আমরা মানে বিদেশিরা যেন বলতে পারে যে বাংলাদেশে এত বড় বড় গরু আছে। কত আছে? আপনার 1300 কেজি। হ্যাঁ, এটা উঁচু বেশি, কিন্তু ওর বডি স্ট্রাকচার, ওর বডি হ্যাঁ। আচ্ছা, আমরা এই বড় গরু থেকে আসলাম আমাদের দেশি ফ্রিজিয়ান। আচ্ছা, এইটারে জানতে চাচ্ছে, এই যে শাহিওয়াল সেল হয়েছে? হ্যাঁ, এটা সেল হয়েছে। কোন টাকা সেল করলেন এটা? 14.5 লাখ টাকা। 14.5 লক্ষ টাকা, মাশাআল্লাহ। 3 কেজি কম 1000 আছে। এটা যেহেতু বেচা গরু, আমরা বের করি না, মাপি না, আমি শিওর এটা 1000 পার করে গেছে। মাশাআল্লাহ। আমরা যে গরুগুলো দেখলাম, আসলে এগুলোই কিন্তু আমাদের এই দেশাল ব্রিডের বা নন ইম্পোর্টেড গরুর ভিতরে বড় বড় গরুগুলো, তাই না? এটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম। ব্রাহ্মণ ক্রস 850 কেজি বর্তমান ওয়েট, দাঁতে 4টা। এবছর না বিক্রি হলে ইনশাল্লাহ থাকবে। দাম চান কেমন? 14.5 লাখ। 14.5 লাখ। ব্রাহ্মণ ক্রস তো দাম চাইতেই হবে। সামনে আসেন। আচ্ছা, এটার আপনারা কি ব্রিড বলেন এটাকে? এটা এখন কি ব্রিড বলবো আপনি বলেন। এটাই আপনার RCCও বলে, অনেকের মুখের কথা, আমার মুখের কথা না। RCC বলে, কেউ বলে হলস্টেইন ফ্রিজিয়ান লাল, কেউ বলে শাহিওয়াল হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। সম্ভবত শাহিওয়াল হলস্টেইন ফ্রিজিয়ানেরই একটা কিছু আছে এটা। লেজ না দিলে কি আবার লাথি দেবে না তো? এদিকে যাও। মাশাআল্লাহ। এটা কি মানে ইম্পোর্টেড না বাংলাদেশে? বাংলাদেশ, আমাদের দেশের বাচ্চা। এটার কেমন দাম আশা করছে? এটাও আপনার 15 লাখ টাকা দাম চাচ্ছি। তোমরা দেশের আশ্রয় নায়ক, বলবে বিশ্ববাসী।